হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য হ্যাভেলসের খুবই পরিচিত ব্র্যান্ড হ্যাভেলস এটা ফ্যান নিয়ে আসলাম। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকটা হচ্ছে হ্যাভেলসের যে অরিজিনাল প্রোডাক্ট, আপনার এটার মধ্যে আপনার তিনটা সাইজ পাবেন। একটা হচ্ছে 48, 56, 36। আজকে আপনাদের জন্য মানে সবচেয়ে ছোটোটার মধ্যে এই ছোটো ফ্যানটার চাহিদা অনেক। যে ছোটোর মধ্যে একটু ডিজাইনেবল যে গোল্ডেন কালারটা, এটার ফ্যান নিয়ে আসলাম। এটার মধ্যে তিনটা সাইজ হয়। দেখেন পাখাটা হচ্ছে ফুল, পাখাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাখা। দেখেন ভিউয়ার্স, পাখাটা ফুল, পাখাটা অ্যালুমিনিয়াম, আর কারো কাজ করাটা হচ্ছে গোল্ডেন। এই যে দেখেন পাখার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন লাগতেছে দেখেন। আর ভিতর সাইড দিয়ে দিচ্ছে আপনার গোল্ডেন কাজ করা, দেখেন এই যে গোল্ডেন কাজ করে। এই যে দেখেন কতটা সুন্দর লাগে, আপনি দূরের থেকে আপনি জিনিসটা দেখেন এতটা সুন্দর লাগবে, যখন ঘুরবে তখন বলবেন যে না এটা কত সুন্দর একটা ছোটোর মধ্যে ডিজাইনেবল এত সুন্দর একটা প্যান্ট হ্যাভেলসের। এটার মধ্যে 56 পাবেন, 48 পাবেন, 36 ইঞ্চি পাবেন। দেখেন গোল্ডেন কালারের মধ্যে। এটার পাখাটা পাবেন অ্যালুমিনিয়াম পাখা, 100% কপার। 100% কপারের মধ্যে পেয়ে যাবেন আপনার হ্যাভেলসের ইন্টারহাউস। এই যে দেখেন এটার মধ্যে আপনার 48 পাবেন, 56 পাবেন, তিনটা সাইজ পাবেন অ্যাভেলেবেল। আর এই যে দেখেন আমি আর এটা 36টা নিয়ে আপনাদের সাথে করছি। আর অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন, আপনার বারকোড দিয়ে চেক করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা জিনিস, অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন এই যে দেখেন এই যে হ্যাভেলসটা একদম অরিজিনাল খোদাই করে লেখা থাকবে। দেখেন হ্যাভেলসটা খোদাই করে লেখা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, আর কত ওয়াট বিষয় সবাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত ওয়াট। এই যে দেখেন মাত্র খাবে আপনার 65 ওয়াট, মাত্র 65 ওয়াটে পেয়ে যাবেন আপনি এত রাজকীয় একটা ফ্যান ইন্ডিয়ান 3 পাখার মধ্যে হ্যাভেলসের। আর এটা আরপিএম স্পিড, আরপিএম হচ্ছে 420 আরপিএম। মানে কি বলবো, মানে এত বাতাস পাবেন এটার, মানে স্মুথ পাবেন, ঠান্ডা বাতাস মনের মতো পাবেন, ঠান্ডা বাতাস হ্যাভেলসের মধ্যে। এই যে দেখেন 65 ওয়াট, 420 আরপিএম, এত রাজকীয় একটা ফ্যান দেখবেন আপনি। মানে 3 পাখার মধ্যে সবাই বলে 56 পাই, পাই ছোটোর মধ্যে কি ডিজাইন আছে। এই যে আপনাদের জন্য আজকে ছোটোর একটা ডিজাইন নিয়ে আসলাম। দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগে। এই যে দেখেন এতটা সুন্দর চমৎকার একটা ফ্যান দেখেন। এই যে কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, গোল্ডেন কাজ করার মধ্যে এতটা সুন্দর যে মানে আরেকটা জিনিস পাবেন যে হ্যাভেলসের অরিজিনাল দেখবেন। যদি হ্যাভেলসের অরিজিনাল হয় অবশ্যই হ্যাভেলসের ক্যাপাসিটিটা দেখে নেবে। যে দেখেন এবার এই যে ক্যাপাসিটিটা দেখেন 2.25 MD 5%, ঠিক আছে। আর এটার সাথে পেয়ে যাবেন আপনার রেগুলেটর, হ্যাভেলসের একটা রেগুলেটর। এই যে স্ট্রিট, তারপরে হচ্ছে 2টা কক, এই যে এটার নাট বল্টু যা আছে সব। এই যে 2টা কক হ্যাভেলসের সুন্দর পেয়ে যাবেন। এটা ওয়ারেন্টি কত বছর পাবেন? এটা ওয়ারেন্টি পাবেন আপনি 7 বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে 7 বছর। এত সুন্দর একটা ফ্যানের মধ্যে পাবেন 7 বছর সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে সার্ভিসিং করে দেবে হ্যাভেলস কোম্পানি। বর্তমানে 2022-এর যে নতুন মডেল, এটা হচ্ছে 2022-এর নতুন মডেল হ্যাভেলসের। এই যে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান দেখেন, মেড ইন ইন্ডিয়া। হ্যাভেলসের মেড ইন হচ্ছে ইন্ডিয়া। দেখেন আমি আপনাকে সব কিছু ডিটেলটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন সব ডিটেলগুলো সব দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন এটার মধ্যে 3টা সাইজই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। বারকোড দিয়ে অবশ্যই চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি বারকোড দিয়ে চেক করতে পারবেন। বর্তমানে যে প্রাইসটা, অনেকে বলে যে সুনীল ভাই প্রাইসটা বলা হয় না। হ্যাঁ, বর্তমানে যে প্রাইসটা বলা হয় না, কিছু প্রোডাক্টে হচ্ছে দাম ভেরি করে, যেমন আপনার 500-300 টাকা ভেরি করে। তারপর আমি আপনাদেরকে মানে বর্তমান যে প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি মাত্র পানির দামে, যেটাকে বলে যে পানির দামে হ্যাভেলসের 36 ইঞ্চি পাবেন মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে এত সুন্দর একটা ফ্যান পেয়ে যাবেন 36 ইঞ্চি। আর আপনার 48 পড়বে আপনার হচ্ছে 6000 টাকা, আর 56 পড়বে আপনার 7000 টাকা। 3টা সাইজে আমি দিয়ে দিলাম আপনাকে
7,000 টাকা হচ্ছে 56, 48 হচ্ছে আপনার 6,500 টাকা, আর হচ্ছে 5,500 টাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।